So hey guys, welcome back to my channel with another video. ব্যাটেলিগ্রাউন্ড মোবাইল ইন্ডিয়া লঞ্চ হওয়ার পর আপনারা সকলেই এই গেমটা খুব মজা করে খেলছেন, কিন্তু এই সাউন্ডটা This is a simulation game set in a virtual world and does not represent real life. খুব বিরক্তিকর লাগছে। ভাবছেন কিভাবে এটা বন্ধ করব? ডন্ট ওয়ারি বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই বিরক্তিকর আওয়াজটি বন্ধ করবেন। তো এখনই ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই বোহেমিয়ান টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আনসার, বোহেমিয়ান টেকে আপনাদের স্বাগতম। চলুন শুরু করা যাক। This is a simulation game set in a virtual world and does not represent real life. Please play in moderation, take frequent breaks, and play responsibly. আই হোপ আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।